রাইসটা কিন্তু বেশ ঝরঝরে এবং তেলের পরিমাণ কিন্তু খুবই কম। কম তেল দিয়েও যে আসলে এত সুন্দরভাবে রান্না করা যায়। কাচ্চিটার মধ্যে চিকন বাসমতি রাইসটা ব্যবহার করা হয়েছে। এই স্মোকি ফ্লেভারের রাইস পাচ্ছেন। এই চিকেন কারিটা দিচ্ছে, এই চিকেন কারিটা আসলে আমি বাইক নিয়ে আমি সারপ্রাইজড। এখন আমরা চলে আসছি ফুড বাংলা রিসোর্ট অ্যান্ড পার্টি সেন্টারে। আর এটার এক্সাক্ট লোকেশন যদি বলি, এটা হচ্ছে কাঞ্চন ব্রিজ টোল সংলগ্ন। আপনি যদি হচ্ছে 300 ফিট থেকে আসেন তাহলে আপনার হাতের বাম পাশে পড়বে, আর আপনি যদি হচ্ছে ভুলতা গাউসিয়া হয়ে আসেন তাহলে আপনার হাতের ডান পাশে পড়বে। তো এইখানের কথা না বাড়িয়ে চলুন ভিতরে যাওয়া যায়। রেস্টুরেন্টটা টোটালি হচ্ছে 2টা ফ্লোরে। আমরা মূলত উপরে বসবো। তো উপরে বসতে গিয়ে আসার সময় দেখলাম হচ্ছে ওনাদের, যদিও এখানে একটু ব্লার করা গ্লাসগুলোতে, তো আমি একটু আপনাদেরকে ওনাদের কিচেনটাকে একটু দেখাইতে চাই। এক্সকিউজ মি ভাইয়া, একটু এখানে আসবেন। আপনাদের কিচেনটাকে একটু দেখতে যাচ্ছিলাম, সম্ভব কি? অবশ্যই। আচ্ছা, তো এই হচ্ছে ওনাদের কিচেন। এবং ওনাদের কিচেনে ঢুকে যেটা ফার্স্ট ইমপ্রেশন আমি বলবো, বেশ ভালো লাগছে। মোটামুটি ওনাদের সবকিছুই বেশ গোছালো। তো যাই হোক, আপনাদেরকে কিচেন দেখানো শেষ। এখন আমরা বসবো, খাবার অর্ডার করব, দেন ওদের খাবারের এক্সপিরিয়েন্সটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব। রেস্টুরেন্টের সেকেন্ড ফ্লোরে বসছি। এখানকার লাইটিং, পরিবেশ সবকিছু মিলিয়ে আসলে সেকেন্ড ফ্লোরটা ভালো লাগলো, তাই এখানে বসি। তাছাড়াও হচ্ছে ওনাদের পিছনে একটা সুন্দর করে মানে রুফটপের মতো ব্যবস্থা করে দেওয়া আছে। আপনারা যদি বাচ্চারা নিয়ে আসেন, ওই রুফটপের এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা আছে। যাই হোক, আমরা খাবার অর্ডার করি। একটু এখানে আসবেন প্লিজ। আচ্ছা, স্টার্টার থেকে আমার, আচ্ছা স্যুপ কি সবগুলো অ্যাভেলেবেল? স্যার জি স্যার। ক্লিয়ার থাই স্যুপ একটা, জি স্যার। অন্থন দেবেন একটা, জি স্যার। সেট মেনু 6 দিবেন। আমাদেরকে মাটন কাচ্চি দিবেন একটা, সাথে পানি আর কোল্ড ড্রিঙ্কস। জি স্যার। তো আমাদের খাওয়ার অর্ডার দিয়ে শেষ। খাবার আসতে আসতে আমরা একটু সিনেম্যাটিক শট দেখি। তো আমাদের স্যুপ চলে আসছে। এই হচ্ছে ওনাদের ক্লিয়ার স্যুপ। একটু কাছ থেকে দেখাই। স্যুপটার মধ্যে চিকেন এবং মাশরুমের পরিমাণ বেশ ভালো দেখা যাচ্ছে। তো প্রথমে হচ্ছে স্যুপটা নিই। যারা হচ্ছে ক্লিয়ার স্যুপ পছন্দ করেন, ক্লিয়ার স্যুপ সম্পর্কে অবশ্যই আপনারা জানেন, ক্লিয়ার স্যুপগুলো একটু পাতলা হয়। তো ওই যে আমরা ছোটবেলায় যেমন পড়ছি, ডোন্ট জাজ এ বুক বাই ইটস কভার, ক্লিয়ার স্যুপগুলোর বিষয়টা ওই রকম। আসলে হয়তো উপর থেকে দেখতে অতটা সুন্দর লাগে না। যাই হোক, এখানকারটা কেমন বিসমিল্লাহ করি, টেস্ট করে দেন শেয়ার করতেছি। বিসমিল্লাহ করি। ক্লিয়ার স্যুপটা প্রথমে মুখে দিতেই মানে স্টার্টার হিসেবে বলতে পারেন যে ছক্কা মারছে। মুখে দেওয়ার সাথে সাথে আমাদের একটা ক্লিয়ার স্যুপের যে সাওয়ারিনেসের যে একটা সাওয়ারি একটা টেস্ট আছে, টেস্টটা মুখের মধ্যে ব্লাস্ট করছে। আই মিন, এই ওনাদের স্যুপের টেস্টটাকে যদি বলি, এটা প্রথম চামচ আপনার মুখে নেওয়ার পরে সেকেন্ড চামচ নেওয়ার জন্য আপনি আগ্রহী হয়ে থাকবেন। অন্থনটা ট্রাই করি। অন্থনটাকে ভাবছিলাম হচ্ছে বা হয়তো বা তেনায় যেতে পারে। মানে এখানে আসার সময় আমরা বেশ অনেক সময় ছবি টবি তুললাম না, এখনো ভালো ক্রিস্পি আছে। আপনার আওয়াজ শুনলে বুঝতে পারছেন। অন্থনটা বলতে একটু কাছ থেকে বেশ ভালো চিকেন আছে। স্টার্টার হিসেবে যদি বলি, স্যুপ এবং অন্থন দুইটা মিলেই ছক্কা মারছে। আই মিন, আমাদের রেস্টুরেন্টের পরিবেশটার সাথে সাথে এখন পর্যন্ত যতটুকু খাবার টেস্ট করলাম বেশ ভালো লাগছে। আর এই রেস্টুরেন্টটা আপনারা আপনাদের ফ্যামিলি, ফ্রেন্ডস অথবা অফিসিয়াল কোনো গেট টুগেদার প্রোগ্রামের জন্য আমার মনে হয় আপনারা এই রেস্টুরেন্টটাকে চুজ করতে পারেন। বিকজ অফ এখন পর্যন্ত আমি নিচে ওনাদের যতটুকু হলরুমের মতো দেখলাম, বেশ ভালো স্পেস আছে। আর এই সাইডটা আরো বেশি ভালো লাগছে এই কারণে, কারণ এই সাইডটা হচ্ছে, আপনি এই সাইডটা দেখেন একদম মেন রোডের পাশাপাশি। আর এই জায়গার যে অ্যাম্বিয়েন্টটা সবকিছু মিলে
খুব ভালো লাগছে। আর ভিতরে নিচে আপনাদের হচ্ছে পার্কিং এর জন্য বেশ মোটামুটি অনেক স্পেস আছে। আমরা যেই হচ্ছে ক্লিয়ার স্যুপটা নিয়েছি এটা হচ্ছে 1:3, 340 টাকা। আর এই অন্থন ছিল 6 পিস, অন্থনের প্রাইস হচ্ছে 120 টাকা। আর হ্যাঁ, আরেকটা কথা বলবো, ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই আমাদের ভিডিওটাতে একটা লাইক এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেন না রে ভাই। যাই হোক, আপনারা সাবস্ক্রাইব করেন আর আমরা নেক্সট আইটেমে যাই। মোটামুটি কোথাও চাইনিজ বা কোথাও রেস্টুরেন্টে ঘুরতে গেলে সেট মেনুর একটা চাহিদা থাকে, তাই এখানকার আমাদের সেট মেনু নিলাম। আমাদের সেট মেনুর মধ্যে হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন মশলা, ভেজিটেবল এবং ফ্রাইড চিকেন, সাথে হচ্ছে একটা ড্রিঙ্কস পাবেন। এই পুরো প্লেটারটার প্রাইস হচ্ছে 280 টাকা। চলুন বিসমিল্লাহ করা যাক। বিসমিল্লাহ। তো আমাদের ফ্রাইড রাইসটার মধ্যে ডিম, তারপর হচ্ছে পেঁয়াজ পাতা, গাজর, আরেকটা বাইট নিয়ে নিই। বেশ ভালো ফ্লেভারফুল সবজি দিয়ে ভেজিটেবল মাশাআল্লাহ। আমরা এখানে চিকেন কারির মধ্যে মোটামুটি বেশ বড় সাইজেরই 2 পিস চিকেন পাচ্ছেন। এখানে এই চিকেনটা একটু আমি হাত দিয়ে ট্রাই করি। চিকেনটা বেশ ভালো লাগছে ভাই, একটু ট্রাই করে দেখেন। যাই হোক, চিকেনটা আসলে এই যে চিকেন কারিটা দিছে, এই চিকেন কারিটা আসলে আমি বাইট নিয়ে আমি সারপ্রাইজড। ক্রিসপি চিকেন, আমাদের ক্রিসপি চিকেনের চাইতে মশলা চিকেনটা মজা ছিল। ক্রিসপি চিকেনটা আমার কাছে কেমন যেন একদম শুকনো শুকনো লাগছে। ভেজিটেবল কারি আর হচ্ছে ফ্রাইড রাইস সবকিছু মিলিয়ে ফাইনাল একটা বাইট নেই। প্লেটারটার মধ্যে জাস্ট ক্রিসপি চিকেনটা ছাড়া সবকিছু টেস্ট আমার কাছে বেশ ভালো লাগছে। এখানে যেই পরিমাণে হচ্ছে ওনাদের ভেজিটেবলটা দেয়া আছে, তা আমার মনে হয় একটু পরিমাণটা বাড়ানো যেতে পারে। এই প্লেটারটাও শেষ করি, দেন নেক্সট প্লেটারে আসতেছি। এই হচ্ছে খাবার, এটার প্রাইস হচ্ছে 280 টাকা। তো 280 টাকা হিসেবে ওনারা হচ্ছে 2 পিস মাটন দিচ্ছে। এক পিস হচ্ছে এই হচ্ছে 1 পিস মাটন এবং ভিতরে কিন্তু এখনো রাইস আছে। ও প্রথমে একটু চালটাকে দেখাই। রাইসটা কিন্তু বেশ ঝরঝরে এবং তেলের পরিমাণ কিন্তু খুবই কম। তো চলুন বিসমিল্লাহ করা যাক। বিসমিল্লাহ। ফাইনালি টেস্টটা বলতে আমাকে আরেকটা বাইট নিতে হবে। আমাদের রাইসের টেস্টটা অসাধারণ। আই মিন রাইসের টেস্টটা কীভাবে বোঝাবো, 280 টাকার মধ্যে বেস্ট ভালো একটা স্মোকি ফ্লেভারের আপনার হচ্ছে রাইস পাচ্ছেন। কারণ মানে চিকন রাইসটা ব্যবহার করছে, যার কারণে কাচ্চির রাইসের টেস্টটা আরও বেশি মানে আরও দ্বিগুণ হয়ে গেছে। জাস্ট আলুটা একটু ধরে, এই যে দেখাই, আলুটা কিন্তু চাপও দেওয়া লাগতেছে না, জাস্ট আলুটা ধরতেই হচ্ছে মেল্ট হয়ে গেছে। আলুটাও বেশ ভালো সফট হয়েছে। এই যে কাচ্চির ডিশটা এলাচি, আলুটা দিয়ে কোনো আলুটার মধ্যে এক্সট্রা তেমন কোনো ওই যে বাইরে অন্য জায়গার মধ্যে যে মশলা মানে এক্সট্রা মশলা মেরে আলুর স্বাদটা নষ্ট করে দেয় ওইরকম না, জাস্ট সিম্পল আলুটা তেলের মধ্যে হালকা ভাজা করে দিছে, ভালো লাগছে। সেবার হচ্ছে ওনাদের মাটনটা। ভাই আসলে প্রত্যেকটা খাবারে আমি সারপ্রাইজ হচ্ছি। আপনি একটু মাটনটা দেখাই। এবার মাটন দিয়ে তারপর হচ্ছে আলু নিয়ে, তো সবকিছু মিলিয়ে একটা বাইট। জাস্ট ফাইনাল বাইটটা নিয়ে এইটা বলবো, এই রেস্টুরেন্টটা যদি মানে ঢাকার ভেতর হইতো, তাহলে আমি এই রেস্টুরেন্টে প্রায় কাচ্চি খাওয়ার জন্য অ্যাটলিস্ট সপ্তাহে মিনিমাম একবার হলে আসতাম। খাওয়া দাওয়া শেষ করে ফাইনালি রিভিউ। তো আজকে মোটামুটি ভরপেট খানা পেনা হয়েছে। তো খাওয়া দাওয়া শেষে এখন আসে হচ্ছে রিভিউর ব্যাপারে বলতে হচ্ছে পার্সোনালি যদি আমি স্যুপের ব্যাপারে বলি, স্যুপটা হচ্ছে ক্লিয়ার স্যুপটা হচ্ছে আমার পার্সোনালি পছন্দ। তবে আপনারা যারা ক্লিয়ার স্যুপ পছন্দ করেন, এটা খাদকভাই রিকমেন্ডেড থাকবে। মেনু আর হচ্ছে কাচ্চির কথাটা যদি বলি, মোটামুটি আপনারা যদি 2জন ফ্রেন্ড আসেন, তাহলে আমি বলবো একটা সেট মেনু এবং একটা কাচ্চি নিলে 2জনে কম্বাইন করে খুব সুন্দর খেতে পারবেন। আর 280 টাকা প্লেটের যে কাচ্চিটা,
আমি তো কাচ্চি খেতে খেতে আসলে নর্মালি বললাম, এই রেস্টুরেন্টটা যদি আমার বাসার আশেপাশে হইতো তাহলে অ্যাটলিস্ট কাচ্চিটা খাওয়ার জন্য হইলে আমি সপ্তাহে একবার আসতাম। ওভারঅল যদি আমি টোটালি রেটিংটাকে বলতে চাই, সামনে খুব সুন্দর গাড়ি পার্কিং করার ব্যবস্থা আছে এবং নিচে এবং উপরে যথেষ্ট পরিমাণ খোলামেলা, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ 10-এর 9 পাওয়ার মতো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।